হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আর স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, আমার মনে হয় আপনাদের অনেক ভালোবাসার একটা জায়গা, শুধু আমার না আপনাদেরও। কারণ সামনেই আপনারা দেখছিলেন আমি একটা বিপদে পড়ছিলাম, বিপদে পড়ার পরে আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট অফুরন্ত ছিল। তাই আমার দায়িত্ব আপনাদের ভালোবাসার এবং ভালো লাগার জায়গাটাকে সুন্দরভাবে সিকিউর রাখা বা সেফটি রাখা। সেই সিকিউরিটি আর সেফটির জন্য আগে যেদিন আমি সিসি ক্যামেরা লাগাইছিলাম, সেদিন আপনাদেরকে বলছিলাম যে আমি সামনে একটা নাইট গার্ডের নিয়োগ দিচ্ছি। আসলে এই জেনারেশনে এসে আসলে নাইট গার্ড নিয়োগ দেওয়ার কিছু নাই, নাইট গার্ডের মতনই কাজ করবে এইরকম একটা প্রযুক্তি আমি আমার এবিআরে লাগাচ্ছি। আর আমার মনে হয় আপনাদের মাঝেও এই জিনিসটা শেয়ার করা উচিত, তাই আমি শেয়ার করতেছি। আসলে আজকে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে, এটাকে মোশন সেন্সর বলে, যেটাকে আমি আনবক্সিং করতেছি। অনেকে আনবক্সিং করে মোবাইল ফোন, কিন্তু আমি আনবক্সিং করতেছি আমার ভালোবাসার পাখির জন্য সর্বোচ্চ সিকিউরিটি ব্যবস্থা, যেটা আমি মনে করি এই প্রযুক্তি হিসাবে মোশন সেন্সর। এই জিনিসটা আমি কিনছি সাধারণত আমাদের অনলাইন সাইট, আপনারা অলরেডি প্যাকেটের গায়ে লেখা দেখতে পাচ্ছেন। আমি কোনো কিছুরই প্রমোট করতে চাচ্ছি না, আমার শুধু বলার কারণ হচ্ছে এই সাইটেই শুধুমাত্র একমাত্র আপনারা কিনতে পারবেন। আগে এগুলো দেশের বাইরে থেকে নিয়ে আসতে হচ্ছে, এখন বাংলাদেশে দেখলাম যে এগুলো পাওয়া যাচ্ছে। সেই ক্ষেত্রে আমি যখনই আমার এরকম দুর্ঘটনা হয়েছে, হওয়া মাত্রই কিন্তু আমি সাথে সাথে এটা অর্ডার করি। আর আপনারাও যে খুঁজলেই পাবেন, সার্চ দিলেই পারবেন, বা এবং আমি ডিসক্রিপশন বক্সে দরকার পড়লে লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্ক অনুযায়ী আপনারা ঢুকতে পারবেন, ঢুকে অর্ডার করতে পারবেন। কারণ আমার পাখি হারায় যাওয়ার পরে অনেকের মধ্যে দুশ্চিন্তা কাজ করতেছিল যে ভাইয়া, আমাদের যদি আপনার পাখি যদি ছাদ থেকে হারায় যায় আমাদের কি হবে। এবং অনেককে অনেকভাবে আমাকে বলছেন, তাদের জন্য ভয় দূর করার জন্যই কিন্তু আজকের আমার এই ভিডিওটা আর আপনাদের মাঝে এটা শেয়ার করা। তো অনেকে আবার বলছিল যে হ্যাঁ ভাইয়া, আপনি ডগ পালেন, এটা ভালো হবে। অনেকে অনেকভাবে সাজেস্ট করছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এই জিনিসটা সর্বোচ্চ। এই সেন্সরের কাজ কি সেটা আপনাদেরকে বলতেছি। তার আগে আরেকটা কথা আপনাদেরকে আসলে আমার শেয়ার করা উচিত, যে আমি এইটা কেন বলছি যে নাইট গার্ড বা ডেতে গাইড সবসময়, যদিও আমি এটা দিনের বেলা রাতে দিনে সবসময় আমি এটা ইউজ করতে পারবো। সেটা হচ্ছে এই সেন্সরটা সাধারণত আমি আমার পাখির ঘরের কোথায় লাগাচ্ছি, এটা আমার সিকিউরিটি ব্যবস্থার জন্য, বা আমি এই জন্য এটা আপনাদের মাঝে শেয়ার করব না। আমি শুধু আনবক্সিং খোলা দেখাচ্ছি এবং এটার সাথে এরা কী কী দিছে এবং এইগুলোর কী কী ব্যবহার করতে পারবেন সেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর যারা খুব ভয় পেয়ে গেছিলেন যে ভাই আমাদের এবিআরের কি হবে, এক্সট্রা ভয় পাওয়ার কিছু নাই, আপনারাও এই ব্যবস্থাগুলো নিতে পারবেন। এবং এই সেন্সরটার দামটাও কিন্তু খুবই কম, কম টাকার মধ্যে অনেক সুন্দর একটা জিনিস আপনারা কিনতে পারবেন। তো এই যে সেন্সরটার মেন যেটা কাজ করবে সেটা হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা এক ধরনের মনিটর। এই মনিটরটা আমি আমার নিজের রুমে সেট করব, কারণ এই রুমের মধ্যে যখন থাকবে এই মনিটরটার কাজ হচ্ছে এক কথা সব কিছু থেকে চালিত করা। এই মনিটরটার মধ্যেই কিন্তু অ্যালার্টনেসটা বাজে উঠবে। এবং আরও একটা কথা বলতেছি, যারা এটার সাথে অভিজ্ঞ বা যারা আগে ব্যবহার করছেন তাদেরকে আসলে এগুলো কথা শেখানোর কিছু নেই, কিন্তু যারা নতুন, আমার মতন নতুন, তাদের কাছে এই জিনিসগুলো অনেক কিছু জানার আছে। আসলে এটা আমি কি ইউজ করতেছি। এরা একটা সুন্দর একটা মাইক দিছে, এই মাইকটা আমার মনে হয় রাতের বেলা যদি বাজিয়ে ওঠে, আমার বাসায় কেন আমার এলাকার লোকজনও টের পাবে, এরকম একটা সুন্দর মাইক দিছে। তারপর যেটা মেন কাজ করবে এটা হচ্ছে মোশন সেন্সর বলে। এই মোশন সেন্সরের যেটা কাজ সেটা হচ্ছে, এর সামন দিয়ে পশু পাখি অর্থাৎ রক্তচলিত যাওয়ার সাথে সাথে আমার এই মনিটরটাতে বেজে উঠবে। প্লাস আমার 3টা ফোনের নাম্বার দেওয়া আছে, যে 3টা ফোন নাম্বারে সাথে সাথে ফোন চলে যাবে। তো এইটা হচ্ছে সেই মোশন সেন্সর, এটা হচ্ছে মেন। আর এরকম মোশন সেন্সর আপনারা 99টা পর্যন্ত অ্যাড করতে পারবেন। আমি হয়তো বা এতগুলো এখনও শুরু করিনি, আমি 8-10টা দিয়ে শুরু করছি। আমার এবিআরে 10 দিকে 10ভাবে সুন্দরভাবে মোড়ায় দেওয়া। তো সেক্ষেত্রে আপনারা এরকম মোশন সেন্সর ইউজ করতে পারবেন। এবং তার সাথে আরেকটা অনেক সুন্দর জিনিস দিছে, সেটা হচ্ছে ডোর সেন্সর। ডোরের মধ্যে আপনারা যারা ব্যবহার করতে পারবেন, অর্থাৎ আপনার যে এবিআরের যে দরজাটাতে, এই যে দেখতে পাচ্ছেন হাতের মধ্যে, এটা হচ্ছে দরজা যখনই খুলবে, খোলার সাথে সাথে ঠিক আপনার নিচে মনিটরটা মিউজিক বেজে উঠবে, প্লাস আপনার ফোন চলে যাবে। সো আমার মনে হয় এটার উপরে আর আমার সিকিউরিটি ব্যবস্থা নেওয়ার কিছু নাই, বাকিটা আল্লাহ ভরসা। প্লাস এরা এরকম 2টা রিমোট দিছে, যে রিমোট দিয়ে আপনারা এইগুলোকে দ্রুত চালিত করতে পারবেন সুন্দরভাবে।
এবং আরও একটা হচ্ছে চাবি রিংয়ের মতন, এটাও কিন্তু রিমোটের মতন কাজ করে, সুন্দর। তো আমি মনে করি যে আপনাদেরকে যে জিনিসটা শেয়ার করলাম, এরকম যদি সিকিউর ব্যবস্থা আপনারা নিতে পারেন, আমার যে ভুল হয়েছিল চুরি হয়ে গেছিলো, এরকম আর ইনশাল্লাহ আপনাদের চুরি হওয়ার চান্স নাই। সো আপনারা নিশ্চিন্তায় এটা ব্যবহার করতে পারেন, আমার মনে হয় অনেক সুন্দর একটা হেল্পফুল সিকিউর ব্যবস্থা। যাই হোক, জানি না ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আমি চেষ্টা করছি যে আমার পাখিগুলোকে কীরকম সিকিউর ব্যবস্থা করা সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।